জি প্রিয় দর্শকরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মরুভূমির দেশ, মধ্যপ্রাচ্যের দেশ কাতার, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। আবার আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে যে শৈত্যপ্রবাহ চলছিল এবং ঠিক কিছুক্ষণ আগে আজকে 24শে জানুয়ারি এবং রোজ সোমবার ঠিক বিকেল 4টার সময় দেখছি আমরা আকাশের অবস্থা কিন্তু খুবই চমৎকার এবং যে কোনো সময় বৃষ্টি নামবে। ঠিক এই মোমেন্টে আমরা রয়েছি কাতার রাজধানী দোহার হলিডে ভিলার সিগন্যালে এবং সেখানে আমরা অবজার্ভ করছি এবং আমাদের সাথে সহকর্মী রয়েছেন আমিন ব্যাপারেই, সেও এখানে বৃষ্টি উপভোগ করার জন্য আসলে আমাদের সাথে কাজে বের হয়েছে। তো আমরা দেখব যে বৃষ্টি পড়ার আগ মুহূর্ত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ঠিক এই মুহূর্তে যে সিগন্যালে রয়েছে হলিডে ভিলার সিগন্যাল এবং সেখানে প্রচণ্ড গাড়ির চাপও লক্ষ্য করা যাচ্ছে। অফিস আদালতে ছুটি হচ্ছে এবং এর মধ্যে বৃষ্টির এই পরিবেশে আসলে গান না শুনেই মানুষ আসলে মজাটা উপভোগ করতে পারবে না। তো আমরাও আপনাদেরকে একটু গানের ছন্দে দেখানোর চেষ্টা করছি যে দোহার পরিবেশটা। এবং এই বৃষ্টির মুহূর্তটায় আমার সাথে সহকর্মী আমিন ব্যাপারেও যোগ দিয়েছে এবং আমরা কিছুক্ষণ পরে এই সিগন্যালটি ক্রস করব এবং এই সিগন্যালটা ক্রস করার পরে আমরা চলে যাব, আবার ইউটার্ন করে আসব, এসে আমরা নাজমা এরিয়াতে ঢুকবো। তো এই মুহূর্তে আসলে অনুভূতিটা একটু ভিন্ন, কারণ আপনাদেরকে আমরা বাইরের ভিউটাও দেখানোর চেষ্টা করেছি যে এখানকার পরিবেশটা কেমন। ইতিমধ্যে আমরা গাড়ির হেডলাইট জ্বালিয়ে দিয়েছি এবং সেখানে বৃষ্টি উপভোগ করার জন্য আসলে রাইট এই মুহূর্তে আমরা এই সিগন্যালটাতে আমরা কিন্তু অবস্থান করছি। তো দর্শক, আমরা বৃষ্টির পরবর্তী সময় আপনাদেরকে জানাবো।